রেস্টুরেন্টে যাওয়ার কি দরকার, যদি বাড়িতেই এরকম এগ চিকেন ফ্রাইড রাইস বানানো যায় প্রতিবার। প্রথমেই 3 চামচ সাদা তেলে ফোড়ন দিচ্ছি, 4টে শুকনো লঙ্কা আর 1 চামচ রসুন কুচি। যোগ করছি একটা পেঁয়াজ কুচি, স্কোয়ার শেপে কেটে রাখা গাজর আর অল্প বাঁধাকপি। এরপর দিচ্ছি পরিমাণ মতো নুন, গোলমরিচ গুঁড়ো, চিলি ফ্লেক্স, ভিনিগার আর সয়া সস। সব কিছু ভালো মতন মিশিয়ে একটা ক্যাপসিকাম আর কয়েকটা লঙ্কা কুচিও দিয়ে দিচ্ছি। সবজিগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে এলে আগে থেকে সেদ্ধ করে রাখা বাসমতি চাল কড়াইয়ে খুব সুন্দর করে ছড়িয়ে দিতে হবে। এরপর আর কি, পরিমাণ মতো নুন, গোলমরিচ গুঁড়ো, অল্প ভিনিগার, সয়া সস, 3টে স্ক্র্যাম্বল এগ আর অল্প ফ্রাইড চিকেন অ্যাড করে দিলেই রেডি আমাদের এগ চিকেন ফ্রাইড রাইস। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করো কিন্তু।